এটার তলায় কি আছে বলো তো বন্ধুরা? এই যে আজকে আমাদের রাত্রের ডিনার। আজকে রাতের ডিনারের জন্য করে নিয়েছি চাউমিন, মিক্স চাউমিন, চিলি চিকেন আর একটা করে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধর গায়ে কিন্তু চিলি চিকেনের গ্রেভিটা লেগে গেছে। এইটা আজকে রাত্রের খাবার বন্ধুরা। এই রকম ডিনার কে কে ভালোবাসো বলো, আর চেষ্টা করবে ঘরে হালকা করে বানিয়ে নিতে। এর থেকে আর ভালো কিছুই হয় না। বাইরের তেল ঝাল মশলার থেকে বাড়িতে যদি রেস্টুরেন্ট খুলে ফেলা যায় এইরকম সুন্দরভাবে, কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? আর এই ধরনের সুস্বাদু খাবার, আহা! আর এর সাথে অবশ্যই একটুখানি অল্প করে আজকে কোল্ড ড্রিঙ্কস খাবো। আর মানতে পারছি না, এত গরম, অল্প নেব কিন্তু খাবো একটু কোল্ড ড্রিঙ্কস। এই আজকে আমার রাতের ডিনার। তোমরা কে কে খাচ্ছ আমাকে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে থাকো আবার পরবর্তী ভিডিও।